মাটি বাংলার ফল, বাংলার বায়ু, বাংলার জল, পূর্ণ হোক হে রহিম রহমান। হ্যাঁ প্রিয় দর্শক, প্রাকৃতিক কিন্তু প্রকৃত নিয়মেই চলমান। হে কবি নীরব কেন, ফাগুন এসেছে ধারাই, বসন্ত বরিয়া তুমি লবে নাকি তবে বন্দনায়। কহিল সে সিদ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। প্রকৃতির দুয়ারে আজ বইছে ফাগুনের হাওয়া, ফাল্গুনের বিকাশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুজ্জভিত আম্র মুকুল। কোকিলের কণ্ঠে আজ বসন্তের আগমনী গান, ফুলে ফুলে ভ্রমর করেছে খেলা, চঞ্চল মৌমাছির গুঞ্জরি গায়, বেনুবনে মর্মে দক্ষিণা হাওয়ায়, গাছে গাছে পলাশার শিমুলের মেলা, সব কিছুই জানান দিচ্ছে আজ পহেলা ফাল্গুন। তাই ফাল্গুনের এই সময় পলাশ শিমুল গাছে দেখা দেয় আগুন রঙের খেলা, পাতার আড়ালে আবডালে লুকিয়ে থাকা বসন্তের দূত কোকিলের হুডাক ব্যাকুল করে তোলে অনেক বিহৃত অন্তর। বাংলার প্রকৃতি এখন সিদ্ধময়ী, বাসন্তী বাস পরা, শীতের জরাগ্রস্ততা কাটিয়ে নতুন পাতার রিব্ধ হয়ে ওঠা রিক্ত বৃক্ষাদি, বেসুমার বনফুল হতে গুনগুন রবে মোপরাগ, আহরণে ব্যস্ত হয়ে পড়েছে মধুখিয়ার দল, বিচিত্র সব মুকুলের মদির সুবাসে মানব মন মাত্রই অন্যরকম আনন্দিত হয়ে উঠেছে। আদি দিগন্ত ফাগবেশ আর ব্যঞ্জনময় উৎসব আমেশ মহাবিষ্ট করে দারুণভাবে, এজন্যই বসন্তের মাথায় শরণাকালের শ্রেষ্ঠ ঋতুর মুকুট পরানো হয়েছে। এই মাসটি কৃষির সাথে বেশ যোগসূত্র রয়েছে, যদি বর্ষে ফাগুনে চিনাকাউন দ্বিগুণে, ফাগুনের গুড় আটা বেল পিঠা খেতে বড় মিঠা, এমনই অনেক কৃষি বিষয়ক খনার বচন রচিত রয়েছে বাংলা বর্ষের একাদশ মাসকে ঘিরে। কৃষক ফাগুনের দেয়ালে পিঠ রেখে তাকিয়ে থাকে চৈত্রশালী ফসলের দিকে, এই ফাল্গুনেই দিগান্ত জোড়া মাঠে বোরো ধান সোনালি রূপ পেতে থাকে। ফাল্গুনের স্বরূপ কবি, সাহিত্যিক, চিত্রকর, সঙ্গীতশিল্পী, সাংবাদিক সকলেই মুগ্ধ করে। ফাল্গুন তথা বসন্তকাল এলে গ্রাম থেকে নগর অবমাহমান, বাংলার সর্বত্রই মেলার মৌসুম শুরু হয়ে যায়। বাংলাদেশে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বৈশাখে প্রকাশিত বাংলা মেলা শীর্ষক গ্রন্থ উল্লেখ করা হয়েছে গোটা বসন্তের মোট 332টি গ্রামীণ মেলা বসে।